কবিতার নাম তোমায় মনে পড়ে আজও। তোমার ছবিটা আজও যখনই দেখি যান্ত্রিক মুঠোফোনের নির্বাক পর্দায়, তখন অজান্তেই যেন মনে পড়ে যায় কিছু না বলা কথা, যারা অবহেলার আক্ষেপে বুকের গভীরে বোবা কান্নার মতো জমা হয়ে থাকে, ঠিক যেমন কবিতার পর কবিতা জমতে থাকে তোমার অপেক্ষায়। আমি জানি তুমি শুনবে না সে কবিতা কোনো দিনও, তুমি বুঝবে না তাদের ছন্দের ছোঁয়াচে রোগ কখনোই ছুঁয়ে দিতে পারবে না তোমার হৃদয়। তবু আজও আমি তাসের ঘর সাজাই সেই অগোছালো ভাষাদের সম্বল করে, শুধু একটি আশায়, যেন পৃথিবীর বুকে থেকে যাও তুমি অমর হয়ে, যেদিন তোমার অজান্তেই মরে যাব আমি। ওগো বনলতা, তুমি বুঝবে না এ ব্যথা, যে ব্যথার মাঝে আজও সুখ খুঁজে ফেরে এক ব্যর্থ কবির কঙ্কাল। যে আজ আছে সে নাই বা থাকলো কাল, তাতে কিছু যায় আসে না, শুধু আক্ষেপ একটাই, বাস্তবে তো দূর, কবিতা স্বপ্নেও আজ আর ভালোবাসে না। তোমার নামের পাশে আজও জ্বলে সবুজ বাতি, আমি নীরব নয়নে দেখে যাই, আর নিকোটিন ধোঁয়া পোড়াতে থাকে বুকের ছাতি, যার আঁশটে গন্ধে নাক সিটকে দূরে সরে পড়ে সামাজিক সাংসারিক সুখ। শুধু পড়ে থাকে ভাঙা বুক, আর আমি হয়ে যাই একা, কোনো দুঃখবিলাসী উপন্যাসের ব্যর্থ নায়ক হয়ে। না, আমি পারিনি জিততে কিছুই, মন, ধন, সম্পত্তি, বন্ধুত্ব, ভালোবাসা, ভয়, কিছুই না। আজ আমার ময়লা কলারে ঢাকা গলায় বেহায়ার বরমাল্য, যা আমার অজস্র অযোগ্যতার পুরস্কার, যার নির্লজ্জ কফিনের দুর্গন্ধে আমি আবিষ্কার করি নিজেকে কোনো এক ছন্ন ছাড়া ছত্রাক রূপে, যার অস্তিত্বের কোনো ঠিকানা নেই। আজ নেই কিছুই আমার পৃথিবীতে, আর বড় বিষাক্ত লাগে জীবন, যেন কোনো অমায়িক অভিশাপ, যা আত্মার অতৃপ্তির বশে অজান্তেই লিখে চলে কিছু কবিতা নাকি প্রলাপ, তা কেউ আর বুঝতে পারে না। ঠিক যেমন কেউ খুঁজে পায় না কোনো জীবন্ত মজলিসে মত্ত জোকারের অট্টহাসির আড়ালে লুকিয়ে থাকা কান্নার অস্তিত্ব, যে নোনা জলের ঢেউ কুকুরের ঘেউ ঘেউয়ের মতোই নিশুতি রাতের নিস্তব্ধতায় মিলিয়ে যায়, আর অপেক্ষার অসমাপ্ত উপন্যাসের অবশিষ্ট আক্ষেপে লিখে রেখে যায় এক নিষিদ্ধ প্রেমের উপাখ্যান, যেখানে তোমায় মনে পড়ে যায় আজও। ইতি কিট।